Hello friends, Jai Jagannath. Friends, aaj ro ei video tire dashama shreni ro chapter 6 krushi bishoy ti ro short question discussion kariba ja ki apan manankar houthiba essay 2 ba summative assessment 2 exam pai oti gurutwapurna sang mane to friends asantu arambha kariba ei video tiro प्रथम प्रश्न टी हला कृषि कहिले कोन बुझो प्रश्न प्रश्न टी हला संग माने कृषि कहिले कोन बुझो आंसर टी हबो भूमि को कर्षण करी एथिरे विभिन्न सस्य उत्पादन करबा को कृषि कह दे कोन कोन ना भूमि को कर्षण करी बोले भूमि को हळ करी जे सस्य उत्पादन करा जाय ताकु कृषि बोली कह जाय द्वितीय प्रश्न टी हला कृषि रो प्रकार रो भेद कहा का ऊपर निर्भर छेड़ो आंसर टी हबो कृषि रो प्रकार भेद भू प्रकृति जलवायु ओ जल रो सुलभता ऊपर निर्भर छेड़ो तो नेक्स्ट क्वेश्चन टी हला शुष्क कृषि केऊ अंचल रे संपादन करा जाय ओ क्यों क्यों फसल यार अंतर्गत आंसर टी हबो शुष्क कृषि कम वृष्टिपात अंचल रे संपादन कर जाय ओ मक्का बाजरा ओ तैल बीज ए प्रकार कृषि रो अंतर्गत कोन ना शुष्क कृषि कम वृष्टिपात अंचल रे संपादन कर जाय कम वृष्टिपात माने कम जल थिबा अंचल रे कम अल्प वर्षा होता अंचल संपादन करा जाए उदाहरण स्वरूप मका बाजरा और तैल बीज यार उदाहरण अन्य प्रश्न टेला स्थानांतरित कृषि उत्पादन परिमाण वर्ष को कम होता है कहीं प्रश्न टेला स्थानांतरित कृषि उत्पादन परिमाण वर्ष को कम ବର୍ଷକୁ ବର୍ଷକୁ କମ୍ ହୋଇଥାଏ କାହିଁକି ଆନ୍ସର୍ଟି ହେବ ଆନ୍ସର୍ଟି ହେଲା ସ୍ଥାନାନ୍ତରିତ କୃଷିରେ ଆନ୍ସର୍ଟି ସ୍ଥାନାନ୍ତରିତ କୃଷିରେ ସାରର ବ୍ୟବହାର କମ୍ ଯୋଗୁଁ ଉତ୍ପାଦନର ପରିମାଣ ବର୍ଷକୁ ବର୍ଷକୁ କମ୍ ହୋଇଥାଏ କାରଣ ସ୍ଥାନାନ୍ତରିତ ପ୍ରତି କୃଷିରେ ଆମେ କମ୍ ସାର ବ୍ୟବହାର କରୁଥିବାରୁ ବର୍ଷକୁ ବର୍ଷ କମ୍ ହୋଇଥାଏ ଉତ୍ପାଦନର ହାର ନେକ୍ସଟ କ୍ୱେଶ୍ଚିନ୍ଟି ହେଲା କେଉଁ ଅଞ୍ଚଳରେ ହୋଇଥିବା କୃଷିକୁ ବ୍ୟାପକ କୃଷି ବୋଲି କୁହାଯାଏ ଆନ୍ସର୍ଟି ହେବ ଜନସଂଖ୍ୟାର ସ୍ୱଳ୍ପତା ଓ ଅଧିକ ଚାଷ ଜମି ଥିବା ଅଞ୍ଚଳରେ ହେଉଥିବା କୃଷିକୁ ବ୍ୟାପକ କୃଷି ବୋଲି କୁହାଯାଏ ନେକ୍ସଟ କ୍ୱେଶ୍ଚିନ୍ ଭାରତରେ ବର୍ଷକ ମଧ୍ୟରେ କେତୋଟି ମୁଖ୍ୟ କୃଷି ଋତୁ ଅନୁଭୂତ ହୁଏ ଓ ସେଗୁଡ଼ିକ କ'ଣ କ'ଣ ସେଠି ଏବଂ ଭାରତରେ ବର୍ଷକ ମଧ୍ୟରେ ତିନୋଟି ମୁଖ୍ୟ କୃଷି ଋତୁ ଅନୁଭୂତ ହୁଏ ଏବଂ ସେଗୁଡ଼ିକ ହେଲା ଖରିଫ ରବି ଓ ଜେଟ୍ ଆପଣମାନେ ତ ପଢ଼ିଥିବେ ତାଙ୍କମାନେ ନେକ୍ସଟ କ୍ୱେଶ୍ଚିନ୍ଟି ହେଲା ଭାରତର ଧାନ ଚାଷ ପାଇଁ ଅନୁକୂଳ କାହିଁକି ଭାରତ ଧାନ ଚାଷ ପାଇଁ ଅନୁକୂଳ କାହିଁକି ନା ଫ୍ରେଣ୍ଡସ୍ ଆନ୍ସର୍ଟି ହେବ ଭାରତର କ୍ରାନ୍ତୀୟ ମଣ୍ଡଳ ଅଞ୍ଚଳରେ ଅବସ୍ଥିତ ହୋଇଥିବାରୁ ଅଧିକ ଆର୍ଦ୍ର ଜଳବାୟୁ ଏବଂ ତାପମାତ୍ରା ପ୍ରାୟ 25 ଡିଗ୍ରୀ ସେଲସିୟସ୍ ରହିଥିବାରୁ ଧାନ ଚାଷ ପାଇଁ ଅନୁକୂଳ ହୋଇଥାଏ ଆନ୍ସର୍ଟି ହେବ ଭାରତର କ୍ରାନ୍ତୀୟ ମଣ୍ଡଳ ଅଞ୍ଚଳରେ ଅବସ୍ଥିତ ଭାରତ କ୍ରାନ୍ତୀୟ ମଣ୍ଡଳରେ ଅବସ୍ଥିତ ହୋଇଥିବାରୁ
অধিক আর্দ্র জলবায়ু এবং তাপমাত্রা প্রায় 25 ডিগ্রি সেলসিয়াস রয়েছে ধান চাষ অনুকূল হয়ে নেক্সট কোশ্চিন হল গহম উৎপাদন দৃষ্টি ভারতর দুইটি মুখ্য অঞ্চল কম কম এই আনসারটি হব ফ্রেন্ডস গহম উৎপাদন দৃষ্টি ভারতর দুইটি মুখ্য অঞ্চল নাম হল উত্তর পশ্চিম ভারত ভারতর গঙ্গা প্রত্যেক সমতল ভূমি এবং দাক্ষিণাত্য মালভূমি অঞ্চলর কৃষ্ণ মৃত্তিকা নেক্সট কোশ্চিনটি হল বাজরা সাধারণত কেউ অঞ্চল উৎপাদন হয়ে বাজরা কেউ অঞ্চল উৎপাদন হয়ে ফ্রেন্ড আনসারটি হব বাজরা সাধারণত বালিয়া তথা অগভীর কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলরে উৎপাদিত হয়ে নেক্সট কোশ্চিনটি হল কেউ জাতীয় খাদ্য নিরামিষ খাদ্যের পুষ্টিসার যোগাইবার মুখ্য ভূমিকা নিয়ে আনসারটি হব ডালি জাতীয় খাদ্য নিরামিষ খাদ্যের পুষ্টিসার যোগাই দেবার মুখ্য ভূমিকা নিয়ে নেক্সট কোশ্চিনটি হল কেউ ফসল যবক্ষার যান বিবন্ধন মাধ্যমে মূর্তিকার উর্বরতা বড়াই থাকে আনসারটি হব অধিকাংশ ডালি জাতীয় ফসল তথা ছুঁই জাতীয় ফসল যবক্ষার যান বিবন্ধন মাধ্যমে মূর্তিকার উর্বরতা বড়াই থাকে নেক্সট কোশ্চিন কেউ কেউ জিনিসর উৎপাদন আখু কঞ্চামাল রূপে ব্যবহার করা ব্যবহার হয়ে থাকে বা করাযায় আনসারটি হব গুড় খণ্ডমারি চিনি আদির উৎপাদন আখু কঞ্চামাল রূপে ব্যবহার হয়ে থাকে বা করাযায় নেক্সট কোশ্চিনটি হল তৈলবীজ গুড়িক কেউ সরি তৈলবীজ গুড়িক কোণ কোণর উৎপাদন কঞ্চামাল রূপে ব্যবহার করাযায় আনসারটি হল তৈলবীজ গুড়িক অধিকাংশ তেল সাবুন প্রসাধন সামগ্রী তথা মলম তৈরি কঞ্চামাল রূপে ব্যবহার করাযায় নেক্সট কোশ্চিনটি হল যাহা প্রক্রিয়াকরণ বগিচার করা কী আনসারটি হব সাং মানে যাহাকু সতেজ রক্ষা এর প্রক্রিয়াকরণ যাহা বগিচার করা যাই থাকে নেক্সট কোশ্চিনটি হল ভারতীয় কফির সারা পৃথিবীর আদর অধিক কী কারণ সাং মানে ভারতীয় কফির উত্তম গুণবত্তা যোগু সারা পৃথিবীর এর আদর অধিক নেক্সট কোশ্চিনটি হল ভারতর কেউ কেউ স্থানের রবর চাষ অধিক পরিমাণের হুয়ে আনসারটি হব ভারতর কেরল তামিলনাড়ু কর্ণাটক আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ও মেঘালয় রাজ্যের মেঘালয় রাজ্যর গার পার্বত্য অঞ্চলের রবর চাষ অধিক পরিমাণের হয়ে থাকে বা হুয়ে নেক্সট কোশ্চিনটি হল কোণ কোণ ঝোট ব্যবহার হয়ে থাকে বা করাযায় কেউ কোণ কোণ ঝোট ব্যবহার করাযায় আনসারটি হব ঝোট ওখা আসন দৌড়ি কার্পেট ও অন্যান্য সূক্ষ্ম কারুকার্য ব্যবহার করাযায় নেক্সট কোশ্চিনটি হল সাং মানে ঝোটর আদর বজারে কমিবার লাগিছে কী কী না ফ্রেন্ডস মূল্য অধিক হয়েবার ও কৃত্রিম তন্তুর আধিক্য হেতু বজারের ঝোটর আদর কমিবার লাগিছে নেক্সট কোশ্চিনটি হল কৃষি উৎপাদনের পরিবর্তন আনবা স্বাধীনতা পরে কি কি পদক্ষেপ নিয়া যাইছে আনসারটি হব কৃষি উৎপাদনের পরিবর্তন আনবা স্বাধীনতা পরে জমিদারী উচ্ছেদ চকবন্দী ব্যবস্থা
সমবায় সমিতি গঠন আদি আদি উপরে গুরুত্ব প্রদান করা যাচ্ছে। নেক্সট কোশ্চেনটি হল ফ্রেন্ডস, আম দেশের কেউ দেশের খাদ্য সুরক্ষা আইন প্রণয়ন করা যাই আনসারটি হব সমাজের প্রত্যেক শ্রেণীর ব্যক্তিবিশেষ খাদ্য যোগাণ উদ্দেশ্যের আম দেশের খাদ্য সুরক্ষা আইন প্রণয়ন করা যাই সমাজের প্রত্যেক শ্রেণীর ব্যক্তিবিশেষ খাদ্য যোগাণ উদ্দেশ্যের আম দেশের খাদ্য সুরক্ষা আইন প্রণয়ন করা যাই নেক্সট কোশ্চেনটি হল খাদ্য সুরক্ষা আইন কেউ দুইটি মুখ্য ব্যবস্থা উপরে নির্ভর করে আনসারটি হব খাদ্য সুরক্ষা আইন যথেষ্ট খাদ্য শস্য সংগ্রহ ও সাধারণ বন্টন ব্যবস্থা উপরে নির্ভর করে নেক্সট কোশ্চেনটি হল ভারতের খাদ্য সুরক্ষা ব্যবস্থা প্রাথমিক লক্ষ্য কোণ প্রশ্নটি হল ভারতের খাদ্য সুরক্ষা ব্যবস্থার প্রাথমিক লক্ষ্য কোণ আনসারটি হব ভারতের খাদ্য সুরক্ষা ব্যবস্থার প্রাথমিক লক্ষ্য হচ্ছে সাধারণ বর্গর জনসাধারণকে সর্বনিম্ন মূল্যরে খাদ্য শস্য যোগাই দেওয়া নেক্সট কোশ্চেনটি হল সরকার কোণ কলে প্রত্যেক ব্লক ও প্রত্যেক জেলা খাদ্য শস্য উৎপাদনরে স্বয়ং সম্পূর্ণ হয়ে পারিব আনসারটি হব সরকার যদি বিভিন্ন প্রকার আধুনিক কৃষি ভিত্তিক প্রবৃত্তি যোগাই দিয়ে তাহলে প্রত্যেক ব্লক ও প্রত্যেক জেলা খাদ্য শস্য উৎপাদনরে স্বয়ং সম্পূর্ণ হয়ে পারিবে নেক্সট কোশ্চেনটি হল আগামী দিনরে কোন খাদ্য সুরক্ষা পাই সমস্যা সৃষ্টি করিব বলে আশঙ্কা করা যায় আনসারটি হব দেশের অনিয়ন্ত্রিত জনসংখ্যার বৃদ্ধি ও খাদ্য শস্য উৎপাদনের হ্রাস আগামী দিনের খাদ্য সুরক্ষা পাই বিপদ সৃষ্টি করিব বলে আশঙ্কা করা যাই বা করা যায় আমার নেক্সট কোশ্চেনটি হল ইংল্যান্ডর কেউ কেউ স্থানরে থিবা বয়ন শিল্পগুড়িক ভারতীয় তুলা আমদানি করি তিষ্ঠি রইথিলা আনসারটি হব ইংল্যান্ডর ম্যানচেস্টর ও লিভারপুল আদি অঞ্চলরে থিবা বয়ন শিল্পগুড়িক ভারতীয় তুলা আমদানি করি তিষ্ঠি রইথিলা ফ্রেন্ডস আজির এই ভিডিওটির শেষ প্রশ্নটি হল বর্তমান সময়ের ভারতীয় কৃষিকে লাভজনক করা কেউ চাষী মানুষ গুরুত্ব দিয়ে আবশ্যকতা উপলব্ধি করা যাই প্রশ্নটি হল বর্তমান সময়ের ভারতীয় কৃষিকে লাভজনক করা কেউ চাষী মানুষ গুরুত্ব দিয়ে আবশ্যকতা উপলব্ধি করা যাই আনসারটি হব বর্তমান সময়ের ভারতীয় কৃষিকে লাভজনক করা ক্ষুদ্র ও নামমাত্র চাষমানঙ্কু গুরুত্ব দিয়ে আবশ্যকতা উপলব্ধি করা যাই তো ফ্রেন্ডস আজির এই ভিডিওটিরে এটিকি ও আমি নেক্সট ভিডিওটিরে লং কোশ্চিন ডিসকশন করা ফ্রেন্ডস তো ফ্রেন্ডস এই ভিডিওটি কমিটি লাগিলা কমেন্ট করে নিশ্চয় জনাইবে ও ভিডিওটিকে লাইক সাবস্ক্রাইব করে নিয়ন্তু থ্যাংকস ফর ওয়াচিং জয় জগন্নাথ।